Hello guys, Assalamu alaikum. This is Nurs from Nurs. হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দিস ইজ শাহিনুর নূর ফ্রম নিউজ ডায়েরি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগত। তো আমাদের এই চ্যানেলটাতে মূলত আমরা প্রোডাক্ট রিভিউ নিয়ে কাজ করি। আমাদের চ্যানেলে একটু গ্যাপ ছিল, অলমোস্ট 1 বছর মতো গ্যাপ ছিল, বাট এখন থেকে আমরা রেগুলার ভিডিও দিব। এবং আজকে আমরা আমরা যে মানে যে শোরুমটা নিয়ে কাজ করবো, শোরুমটা পিছনে দেখতে পাচ্ছি, এটা র্যাঙ্কস ই-মার্টের শোরুম, মিরপুর 1 নম্বরে অবস্থিত। তো সামনে যেহেতু কোরবানি ঈদ, আমরা আজকে এখানে যে প্রোডাক্টগুলো, ইলেকট্রনিক্স যে প্রোডাক্টগুলো আছে, যেমন ফ্রিজ বা ডিপ ফ্রিজ, এগুলো সম্পর্কে আপনাদের জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, চলুন আমরা শোরুমের ভিতরে যাই। তো দর্শক, আমরা শোরুমের ভিতরে চলে আসছি। এখন আমরা এই শোরুমের যে ম্যানেজার, তার সাথে একটু কথা বলবো এবং এর পরবর্তীতে আমরা এই শোরুমের যে ফ্রিজ এবং ডিপ ফ্রিজ গুলো আছে সেগুলো ডেফিনিশনে চলে যাবো। তো শুনুন ভাই, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। কেমন আছেন? জি, ভালো আছেন। তো আমরা আজকে আপনার শোরুমে আসলাম, সামনে যেহেতু কোরবানি ঈদ। জি জি। তো এখানে আপনাদের যে ফ্রিজ বা ডিপ ফ্রিজ গুলো আছে সেগুলো সম্পর্কে আমরা একটু জানবো। তো আপনি অবশ্যই। আগে আপনার এই শোরুমটা সম্পর্কে আমাদের যদি একটু বলতেন। আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক সুমন, র্যাঙ্কস ই-মার্ট মিরপুর 1 ব্রাঞ্চের ইনচার্জ। তো আমাদের ঈদ উপলক্ষে এখানে অনেকগুলো প্রোডাক্টই আপনারা পাবেন, ইলেকট্রনিক্স প্লাস অ্যাপ্লায়েন্স, হোম অ্যাপ্লায়েন্স, কিচেন অ্যাপ্লায়েন্স সবকিছুই পাবেন। বাট যেহেতু এখন কুরবানির ঈদ, তো এই কুরবানি ঈদের উপলক্ষে আমরা আপনাকে ফ্রিজ এবং ডিপ ফ্রিজ সম্পর্কে ডিটেলস বলবো। আচ্ছা শুনুন ভাই, আপনাদের এই শোরুমটা তো একদমই নতুন। জি। সো কাস্টমাররা আসতে বা খুঁজে পেতে একটু প্রবলেম হতে পারে, কারণ এটা যেহেতু আপনাদের একদমই নতুন লোকেশন, সবাই বুঝবেন এখানে আগে কি শোরুম ছিল। তো এখান থেকে কেউ যদি মানে আসতে চায়, সাপোজ ধরেন আপনি মোহাম্মদপুর থেকে যদি কেউ আসতে চায় বা শ্যামলী থেকে আসতে চায়, অথবা এই সাইড থেকে কাজীপাড়া শেওড়াপাড়া থেকে যদি আসতে চায়, তো সেক্ষেত্রে তারা কিভাবে শোরুমটা খুঁজে পাবে, একটু যদি বলতেন। আচ্ছা, আপনি জেনে খুশি হবেন যে এটা বাংলাদেশ মার্কেটের মধ্যে, ইলেকট্রনিক্স মার্কেটের মধ্যে লার্জেস্ট শোরুম। তো এই শোরুমটা যদি আপনারা এক্সপিরিয়েন্স নিতে চান, সেক্ষেত্রে আপনারা যদি শ্যামলী থেকে কেউ আসতে চায়, সেখান থেকে মিরপুরের যে রোডটা ঢুকছে, ওখান থেকে চাইনিজ যে একটা জায়গা আছে, ওটা পার হয়েই হাতের অপোজিটে ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে। এবং সেম ভাবে মিরপুর 10 থেকে যদি কেউ আসতে চায়, কাজীপাড়া শেওড়াপাড়া এগুলো থেকে আসতে চায়, জাস্ট ওভার ব্রিজটা যে আছে গোল চত্বর পার হয়ে, এটা এখান থেকে জাস্ট 6টা বিল্ডিং পর ডাচ বাংলা ব্যাংক আছে, এটার অপোজিটে স্বপ্নের উপরে চলে আসলেই আমাদের ব্রাঞ্চটা এক্সপিরিয়েন্স করতে পারবে। আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন যে লোকেশনটা আসলে কোথায়। এরপর আরো সহজের জন্য আমি নিচে দিয়ে দিব যে অ্যাকুরেট যে অ্যাড্রেসটা, তো ওইখান থেকে আপনারা লোকেশনটা খুঁজে পাবেন। তো এখন আমরা সরাসরি চলে যাব যে সামনে যেহেতু কোরবানি, তো আমরা কোরবানি ঈদে সচরাচর ফ্রিজ লাগবে, সবাই ফ্রিজ চেঞ্জ করবে। তো আমরা সরাসরি ফ্রিজের যে প্রাইস আছে অথবা এটার যে ফিচার উইথ বেনিফিট, এগুলো আমরা সুমন ভাইয়ের কাছ থেকে জানবো। সরাসরি আমরা এখন প্রোডাক্টের দিকে চলে যাব। তো চলুন দেখা যাক। তো দর্শক, আমরা একদম শোরুমের ভিতরে চলে আসছি। তো এই শোরুমে অনেক ব্র্যান্ডের প্রোডাক্টই আছে। ইলেকট্রনিক্স তো আছেই, এরপরে হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টের ভিতরে যেমন ফ্রিজটা অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। যেমন এখানে দেখা যাচ্ছে আমাদের পাশে দেখতে হিটাচির ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা আপনারা জানেন জাপানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এরপরে আছে আপনার স্যামসাং ব্র্যান্ডের প্রোডাক্ট। তো আমরা যদি আরেকটু ওই পাশে যাই, এরপরে দেখতে পাচ্ছেন তোশিবার ফ্রিজ আছে। এরপরে একদম সর্বশেষে দেখতে পাচ্ছেন যে এখানে এলজির প্রোডাক্টও দেখা যাচ্ছে। আর এই পাশটাতে দেখা যাচ্ছে ওয়ার্লপুলের কিছু প্রোডাক্ট আছে। এই পাশটাতে আমরা নন ফ্রস্ট কিছু ফ্রিজ দেখেছিলাম, আর এই পাশটাতে হলো ফ্রস্ট জোন। এই যে দুইটার যে পার্থক্য, এটা সুমন ভাই আমাদেরকে বলবে। আর এখানে যে ব্র্যান্ডগুলো আছে, তোশিন প্লাস ওয়ার্লপুল, এই সবগুলো ব্র্যান্ডের যে বিস্তারিত যে বিষয়গুলো প্লাস ফিচার উইথ বেনিফিট, এগুলো আমাদেরকে সুমন ভাই বলবে। তো চলুন সরাসরি সুমন ভাইয়ের কাছে চলে যাওয়া যাক। তো সুমন ভাই, আগে আমাদের প্রোডাক্টের আপনাদের এখানে দুইটা জোন দেখলাম, যে একটা ফ্রস্ট জোন আর একটা হলো নন ফ্রস্ট জোন। তো এই দুইটা সম্পর্কে আগে একটু কাস্টমারদের বলবেন। মেইনলি ফ্রস্ট জোন আমাদের যে ডিপ কুশনটা থাকে, তো ডিপ কুশনটার মধ্যে আইস হয়। আর নন ফ্রস্ট টোটালি আইস ফ্রি, যে প্রোডাক্টটা রাখা হয় শুধুমাত্র সেটার মধ্যেই আইস হয়। এটা ডিফারেন্স ফ্রস্ট এবং নন ফ্রস্টের মধ্যে। দুটা প্রোডাক্টই আপনাকে অনেক বেশি বেনিফিট দিবে। আচ্ছা, তাহলে আমাদের একটু প্রোডাক্ট গুলো দেখান। আচ্ছা, র্যাঙ্কস ই-মার্ট ফ্ল্যাগশিপ একটা ব্রাঞ্চ মিরপুর 1-এ, যেখানে আপনারা অনেকগুলো প্রোডাক্ট পাবেন। আমাদের মোস্ট এক্সপেন্সিভ প্রোডাক্টগুলোর মধ্যে হিতাচি আছে, স্যামসাং আছে, এলজি আছে, হাইসেন্স আছে, এছাড়াও অ্যাস্ট্রা আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে। তো আপনারা এই প্রোডাক্টগুলো ঈদের মধ্যে কিনে আপনাদের প্রবলেমটা সলভ করে ফেলতে পারবেন। তো আমি প্রথমে আমাদের হিতাচি সম্পর্কে বলবো। হিতাচির মোস্ট প্রিমিয়াম প্রোডাক্ট এটা হিতাচির। আমাদের এই প্রোডাক্টটা দেখবেন, জাস্ট অসম একটা প্রোডাক্ট। তো এটা হিতাচির সাইড বাই সাইড ফ্রিজ। তো এই ফ্রিজটা আমাদের মডেল আর WB640। তো
তো এই মডেলটা সম্পূর্ণ হচ্ছে মিরর গ্লাস, যেটা লুকটা আপনার হচ্ছে কিচেনে রাখেন অথবা হচ্ছে আপনি যেখানেই রাখেন, তো ওই জায়গাটার লুকটাই টোটালি চেঞ্জ করে দিবে। তো আপনি এটা দেখবেন হচ্ছে 3,34,900 টাকা। তো আমাদের নিউ ব্রাঞ্চ প্লাস হচ্ছে আমাদের একটা ভালো প্রমোশন চলছে ঈদ উপলক্ষে, যেখানে আপনি এই প্রাইস এটা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন 3,23,900 টাকায়। এছাড়াও আপনারা আমাদের এখানে আসলে আপনারা নতুন ব্রাঞ্চ উপলক্ষে আপনারা একটা অনারিয়াম পাবেন। তো আমি জাস্ট একটু প্রোডাক্টটা ওপেন করে দেখাই, জাস্ট লুকটা আপনারা দেখেন, একটা অসম একটা লুক। আপনার এই পার্টটা হচ্ছে নর্মাল পার্ট, মানে আপনি আপনার সবজি বা হচ্ছে নর্মালে যে প্রোডাক্টগুলো রাখা হয় এই জিনিসগুলো অনেক সুন্দরভাবে সাজায় রাখবেন, কারণ হচ্ছে কি এই জায়গাটা অনেক ওয়াইড। তো আপনার অনেক সময় দেখা যাচ্ছে আমাদের প্রোডাক্টগুলো হয় যে একটু বড় টাইপের, একটু লম্বা টাইপের, সেগুলো আপনি সুন্দর করে মার্চেন্টাইজ করে এখানে সাজিয়ে রাখতে পারবেন। এখানে আপনার সাজানোর পর লাইক একটা শোকেসের মতো দেখা যাবে। তো এটাকে আপনারা এক ধরনের ফুড শোকেসও বলতে পারেন। তো এরপরে আপনার এখানে আমাদের ভেজিটেবলের জন্য আলাদা হচ্ছে ড্রয়ার দেয়া আছে। তারপরে হচ্ছে সিলেক্ট জোন আছে, যেখানে হচ্ছে আপনার ড্রাই ফ্রুট এবং ভেজিটেবল গুলো আপনি এখানে আলাদাভাবে রাখতে পারবেন। তো এখানে সবচাইতে মানে এক্সপেন্সিভ একটা জিনিস হচ্ছে এখানে হচ্ছে ভ্যাকুয়াম কম্পার্টমেন্ট একটা আছে। তো এই ভ্যাকুয়াম কম্পার্টমেন্টটা হচ্ছে মানে এখনকার জন্য সবচেয়ে উন্নত একটা প্রযুক্তি। এখানে রেখে আপনি যে জিনিসটা এই জাস্ট হচ্ছে এটা উঠায় যদি আপনি হচ্ছে লক করে দেন, তো ওখানে ভ্যাকুয়াম হয়ে যাবে, মানে ভিতর থেকে কোনো ধরনের উম, আর্দ্রতা বা হচ্ছে কোনো ধরনের বাতাস এদিক ওদিক যাবে না, এবং খাবারটা আপনার অনেক বেশি ফ্রেশ থাকবে ভ্যাকুয়াম কম্পার্টমেন্টে। আচ্ছা এরপর সুমন ভাই, এই প্রোডাক্টটার প্রাইস কত? এই প্রোডাক্টের প্রাইস আমি অলরেডি বলেছি ভাইয়া, এটা হচ্ছে 3,34,900, যেখানে 11,000 টাকা আমাদের প্রমোশনাল ডিসকাউন্ট চলছে। এটা কি ঈদের জন্য অফার? হ্যাঁ, ঈদের জন্য আমাদের এই অফারটা রানিং আছে। ঈদের পরে তো এই অফারটা থাকবে না, রাইট? না না, ঈদের জন্যই মেইনলি এই অফারটা। আর ফ্রিজ গুলো সাধারণত ঈদের মধ্যেই সবাই কেনার চেষ্টা করে। আর এই কুশনটা হচ্ছে আমাদের ডিপ ফ্রিজ, মানে এটা কিন্তু টোটালি নো ফ্রস্ট। তো নো ফ্রস্ট হওয়ার কারণে আপনারা যেই খাবারটা রাখছেন ওই খাবারটা টোটালি আলাদাভাবে ফ্রস্ট হচ্ছে, কোনো এক্সট্রা সাইডে বরফ জমবে না। এই জন্য খাবারের টেস্ট, গুণগত মান এবং হচ্ছে লংজিভিটি যদি বলেন, সবকিছুই আপনার অনেক বেশি দিন পর্যন্ত আপনি এখানে ভালো রাখতে পারবেন। এবং আপনি এই খাবারটা রান্না করার পর মেইনলি হচ্ছে এটার টেস্টটা বুঝতে পারবেন যে আমি মনে হয় বাজার থেকে নিয়ে এসে মাত্র রান্না করলাম। তো এই ধরনের এক্সপিরিয়েন্স আপনারা হচ্ছে আমাদের এই প্রোডাক্ট গুলোতে নিতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস বললেন যেটা যে আপনার নন ফ্রস্ট মানে নো ফ্রস্ট যেটা, জি তো জি। এইটাতে আসলে কাস্টমার কি সুবিধা পাবে? নন ফ্রস্ট ফ্রিজটা হচ্ছে কি হ্যাসেল ফ্রি ফ্রিজ একটা। নন ফ্রস্টে আপনার যেহেতু কোনো ধরনের এক্সট্রা বরফ জমছে না, তো আপনার এটা পরিষ্কার করার কোনো ধরনের ঝামেলা নেই। আপনারা সবসময় ইউজ করতেছেন, বছরের পর বছর ইউজ করতেছেন, বা কোনো মেনটেনেন্স করা লাগতেছে না। এটা মেইন বেনিফিট, এবং খাবারের মানটা, টেস্টটা এইগুলো হচ্ছে আপনার বেটার থাকে। তো ঢাকা শহরের জন্য আসলে আমার মতে নন ফ্রস্ট ঠিক আছে, বাট হ্যাঁ হ্যাঁ। অনেকে যারা গ্রামের জন্য নিচ্ছে তারা কি ফ্রিজটা নিতে পারবে? হ্যাঁ, গ্রামের জন্য নিতে পারবে, কারণ আমাদের এখানে ব্যাকআপ সিস্টেম আছে। আপনার 15 আওয়ার্স আমাদের ব্যাকআপ আছে। একটা যদি বিদ্যুৎ না থাকে গ্রামের দিকে, আজ 3-4 ঘন্টা না থাকতে পারে, বাট আপনার এখানে আমাদের ফুল ব্যাকআপ সিস্টেমটা থাকার কারণে আপনারা হচ্ছে এটা গ্রামে ইউজ করতে পারবেন। তো আমরা এখন এলজি প্রোডাক্ট গুলো দেখবো, জি জি। কারণ এখানে অনেকগুলো ব্র্যান্ডের সমারোহ। হ্যাঁ এখন আমরা এলজি প্রোডাক্ট গুলো দেখছি। হ্যাঁ কোন হ্যাঁ। ভাই, শুরু করি। এলজি, এলজি হচ্ছে ওয়ার্ল্ড মার্কেটের আরেকটা হচ্ছে রেনুয়ান ব্র্যান্ড। যে ব্র্যান্ডটা হচ্ছে আমাদের ইমার্টে আপনি একদম অথরাইজ ভাবে পেয়ে যাচ্ছেন। এর সব ধরনের সার্ভিস, ওয়ারেন্টি এবং যে কোনো ধরনের মেনটেনেন্স এটা হচ্ছে কোম্পানি থেকে সরাসরি হোম সার্ভিসের মাধ্যমে প্রোভাইড করা হবে। তো এলজির এই ফ্রিজটা কিন্তু হচ্ছে অনেক প্রিমিয়াম একটা ফ্রিজ। আর আপনারা জানেন এলজি হচ্ছে একটা কোরিয়ান জায়ান্ট প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আপনি আমরা সবাই নক নক নামে চিনি আর কি। নক নক বলতে হচ্ছে এমন, জাস্ট দুবার হচ্ছে আপনি এখানে নক করবেন, আমাদের ফ্রিজটার ভিতরে কি আছে সেই জিনিসটাও আপনি বাইরে থেকে টোটালি অবজার্ভ করতে পারবেন, যে আমার ফ্রিজের ভিতরে এই জিনিসগুলো আছে, এই জিনিসটা আমি নিতে চাই। তো এই ফ্রিজগুলো কিন্তু আপনার হচ্ছে, আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, জাস্ট এইখানে একটা ছোট্ট টুইস্ট আছে। আপনি এখানে টুইস্ট করলেই আপনি দেখতে পারবেন যে আপনি এখানে যা রাখবেন তা আপনি এখান থেকে নিতে পারছেন। আপনি পুরো ডোরটা খোলা দরকার নেই, কারণ হচ্ছে কি পুরো ডোর যখন খোলা হয় তখন একটা কুলিং বাইরে চলে আসে। তো ওই কুলিংটা আপনার নষ্ট হবে না, আমাদের এখানে ওইভাবে এই ফিচারটা তৈরি করা আছে।
তো এলজির এই প্রোডাক্টটা যদি আপনি নেন, আমি এতটুকু বলতে পারি যে আপনার বাসার যেখানে রাখবেন ওই জায়গাটার আউটলুকটা চেঞ্জ হয়ে যাবে টোটালি চেঞ্জ হয়ে যাবে। এছাড়াও আমাদের এলজির আরো অনেকগুলো প্রিমিয়াম প্রোডাক্ট আছে এবং হচ্ছে রিজনেবল দামের মধ্যে আমাদের কিছু প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো আপনারা এক্সপিরিয়েন্স করতে পারবেন। স্যামসাং এর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অনেক কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন ইমার্টে। তো এই ধরনের অফার সাধারণত ইমার্ট নতুন ব্রাঞ্চ বা হচ্ছে ঈদ উপলক্ষে দিয়ে থাকে। স্যামসাং এর সাইড বাই সাইড 1,52,900 টাকা, এটা আসলে বিলিভ করার মতো না। আপনি যদি মার্কেট যাচাই করেন দেখবেন যে এত কম প্রোডাক্টে ইন্টারন্যাশনাল কোনো প্রোডাক্টই পাওয়া যাচ্ছে না এত কম প্রাইসের মধ্যে। তো স্যামসাং আপনাকে কিন্তু এই ঈদের মধ্যে মানে জমজমাট খুশির হাট অফার নামে একটা অফার আপনাদের জন্য নিয়ে আসছে, যেখানে আপনারা একটা হিউজ ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন এবং আমাদের এটার সঙ্গে একটা ফ্রি গিফটও আপনারা পেয়ে যাবেন র্যাঙ্কস ইমার্ট মিরপুর 1 শোরুমে আসলে। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন আপনার যে খুশির হাটের যে খুশির হাটই তো না, জি এই যে অফারটা আছে এটা সম্পর্কে একটু যদি কাস্টমারদের বলতেন যে জি বুঝতে জি সুবিধা হবে। জমজমাট খুশির হাট বলতে কি মেইনলি হচ্ছে ঈদ তো একটা আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় একটা ফেস্টিভ্যাল। তো এই ঈদের মধ্যে কিন্তু হচ্ছে কুরবানির জন্য মাংসগুলো কিন্তু ফ্রিজিং করতে হয়। তো এই ফ্রিজিং এ করার জন্য কিন্তু আপনার একটা ফ্রিজ দরকার হয়। তো এই ফ্রিজগুলো কিন্তু অনেক স্মার্ট একটা ফ্রিজ। এই জমজমাট খুশির হাট এই জায়গায় যদি আপনি ইমার্টে আসেন তাহলে দেখবেন যে আপনার মানে এত কম প্রাইজের মধ্যে যে এত ভালো প্রোডাক্ট পাবেন এটা আসলে বিলিভ করার মতো না। এটা জাস্ট আসলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা যদি আসেন মিরপুর 1 ব্রাঞ্চে তাহলে বুঝতে পারবেন যে আসলে এখানে কতগুলো প্রোডাক্ট আপনাদের জন্য আমরা রেডি রেখেছি এবং আপনাদেরকে ডেলিভারির জন্য প্রস্তুত আছে। আচ্ছা, এখন আমাদেরকে যেহেতু সবার বাজেট একরকম থাকে না, জি আমাদেরকে একটু বাজেট সেগমেন্টের কিছু প্রোডাক্ট দেখাবেন, চলো ওইটা আমরা একটু জি দেখলে ভালো প্লিজ। হতো, দর্শকরা ভালো একটা আইডিয়া পেত। জি প্লিজ। ইমার্ট বিশ্বাস করে যে আমাদের হচ্ছে সব ধরনের কাস্টমারের কাছে আমরা হচ্ছে অনেক কম দামে প্রোডাক্টগুলো দিব। তো সেই ধারণা থেকেই আমাদের তোশিন ব্র্যান্ড আছে, যে ব্র্যান্ডটা হচ্ছে আপনার ওয়ার্ল্ড মার্কেটে অনেক পপুলার। তো এই ব্র্যান্ডের ফ্রিজটা আপনি অনলি 31,900 টাকা, মানে বিলিভ করতে পারবেন না, 31,900 টাকা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড পাচ্ছেন, যেটার আপনার ডিপ কোশন প্লাস হচ্ছে আউটলুক অসাধারণ একটা আউটলুক পাবেন। এছাড়াও আমাদের আমেরিকান ব্র্যান্ড ওয়ার্লপুল পাচ্ছেন অনেক রিজনেবল প্রাইস, মাত্র 35,990 টাকা। সাথে কিন্তু আরো অফার আছে, আপনারা জাস্ট একবার এসে ভিজিট করেন আমাদের ইমার্টে আসলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা আসলে যে প্রোডাক্টটা কিনবেন সেই প্রোডাক্টটা আপনার কত রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এছাড়াও ওয়ার্লপুলের আরো কিছু মডেল আছে যে মডেলগুলো আপনার হচ্ছে চোখ জুড়িয়ে যাবে। এছাড়া অ্যাস্ট্রা অ্যাস্ট্রা হচ্ছে আমাদের ইমার্টের আরেকটা ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডটার প্রোডাক্ট গুলো জাস্ট অসম, আপনি যেখানে রাখবেন সেখানে অনেক সুন্দর লাগবে, ফুটে উঠবে। এই প্রাইস এটা পেয়ে যাচ্ছেন আপনার 33,900 টাকা অনলি। এরপরে এর চাইতে একটু বড় সাইজ আছে, সেম দেখতে বাট অনেক বড় পাচ্ছেন 35,100 টাকায়, যেটা হচ্ছে 211 লিটার ক্যাপাসিটি। এছাড়া তোশিনের আরো হচ্ছে আপনি যদি চান যে আমার আরো একটু বড় দরকার, সেই প্রোডাক্টটা আপনি 36,000 টাকায় পেয়ে যাচ্ছেন। সাথে তো ব্যাংক এশিয়া আমরা 7% আপনাদেরকে কার্ড ডিসকাউন্ট দিতে পারছি। তাহলে বুঝতে পারবেন যে 36,000 থেকে আরো 7% কমে গেলে প্রোডাক্টের প্রাইস কত চলে আসছে। তো এত কম প্রাইজের মধ্যে আপনারা আমাদের এই বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট গুলো বাসায় নিয়ে যেতে পারবেন। আচ্ছা শুনুন ভাই, আপনাদের এখানে কি কোনো ক্যাশ কিস্তি আছে? আমরা ক্যাশ কিস্তি করি না, আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে হচ্ছে ইএমআই সুবিধাটা দিয়ে থাকি, যেটা হচ্ছে অনেক স্মার্টলি আপনি কিন্তু নিতে পারবেন। আচ্ছা শুনুন ভাই, আপনি তো বললেন যে আপনাদের এখানে ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা কিস্তি দিয়ে থাকেন, তো যাদের কার্ড নেই তো সেক্ষেত্রে কি তাদের জন্য কোনো উপায় আছে কিনা? হ্যাঁ অবশ্যই, ইমার্ট কখনো কাস্টমারকে হতাশ করে না। ইমার্টে আপনি আসলে আপনার কার্ড না থাকলেও আইপিডিসির সঙ্গে আমাদের চুক্তি করা আছে। জাস্ট আপনি আপনার ইনফরমেশন গুলো দিবেন, আমরা তাকে থ্রো করব এবং তারাই আপনার সঙ্গে যোগাযোগ করে প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা করে দিবে, যেটা খুবই স্মার্টলি করতে পারবেন আপনি। আচ্ছা শুনুন ভাই, এই ফ্রস্ট ফ্রিজ গুলো একটু দর্শকদের জন্য খুলে একটু দেখান, প্লাস এটা ডেফিনেটলি। সার্ভিস ওয়ারেন্টি প্লাস এছাড়া আর কি ওয়ারেন্টি যে মানে প্রসিডিউরটা এটাও একটু আমাদের বলেন। ওয়ারেন্টি প্রসিডিউর বলতে আমি আগে ফ্রিজটা বলি, আপনি দেখেন এই ফ্রিজটা কিন্তু আমার চাইতেও অনেক বড়। তো এই ফ্রিজটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি 34,000 টাকায়।
এবং সাথে কিন্তু আমরা 12 বছরের কম্প্রেসরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। তো 12 বছর আপনি একদম নিশ্চিতভাবে এই ফ্রিজটা ইউজ করতে পারবেন। এছাড়া আপনি আমাদের হোম ডেলিভারি বাসায় আমরা পৌঁছায় দিয়ে ইনস্টলেশন সুবিধাও দিয়ে থাকবো। আমি ফ্রিজটা একটু খুলে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে নর্মাল কুশনটা। নর্মাল কুশনটা দেখেন আপনি যে একদম অনেক বড় একটা কুশন, এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন। ভেজিটেবলটা আমাদের একদম গার্ডেন ফ্রেশ টেকনোলজি ইউজ করা হয়েছে, সেটা পাবেন। এছাড়া আমি ডিপ কুশনটা দেখাই আপনাকে। ডিপের অংশটা দেখেন, 4টা ড্রয়ার, 4টা ড্রয়ারে আপনি আপনার জিনিসগুলো ফ্রিজ আপ করতে পারবেন এবং ফ্রিজিং গুলো খুব দ্রুত হবে। আচ্ছা শুনুন ভাই, এখানে একটা বিষয় থাকে যে ডিপ পোষণের বক্স নিয়ে, যে বক্স গুলো কি আবার আটকে যাবে কিনা, খুলতে পারবে কিনা, তো এইটার ক্ষেত্রে এই ফ্রিজ গুলো কি এরকম না, হয়? আমাদের এই বক্স গুলো আসলে এগুলো হচ্ছে কি, অনেক ব্র্যান্ড আছে যেগুলোর ক্ষেত্রে আপনার এই ধরনের প্রবলেম হয়ে থাকে। তো আমাদের হচ্ছে রিসার্চ ডিপার্টমেন্টটা হচ্ছে এইগুলো হচ্ছে রিমুভ করে ফেলছে। যেমন আপনাকে বলি আমি, এই বক্সটা আপনি যখন খুলবেন দেখবেন যে এর ডিজাইনটা এমন ভাবে করা যাতে এটা না আটকায়, ওইভাবে আমাদের ডিজাইনটা করা। জাস্ট এই ডিজাইনের কারণে কিন্তু আপনার এই বক্স গুলো কখনো আটকাবে না। অ্যাস্ট্রার আপনি আরেকটা হচ্ছে অসম কালার পাবেন, মিন্ট কালার। এই প্রোডাক্টটা আসলে দেখতে অনেক সুন্দর। এটা আপনি 231 লিটার 38,900 টাকায় পেয়ে যাচ্ছেন। সাথে ব্যাংক এশিয়া এবং আমাদের আরো অনেকগুলো কার্ডে ডিসকাউন্ট আছে, আপনারা এক্সপেরিয়েন্স করলে বুঝতে পারবেন। আপনারা জাস্ট এখানে দেখেন, এখানে নর্মাল কুশনটা অনেক বড় একটা কুশন পাচ্ছেন এবং ডিপ কুশনটা পাচ্ছেন। উপরে হচ্ছে ডিপ কুশনটা পাচ্ছেন, নিচে হচ্ছে নর্মাল। এর আগেরটা ছিল হচ্ছে আপনার উপরে নর্মাল, উপরে ছিল হচ্ছে আপনার নর্মাল, নিচে ছিল ডিপ কুশনটা। দেখেন অসম দেখতে। এটা কিন্তু ড্রয়ার ছাড়া আমরা করেছি। আচ্ছা শুনুন ভাই, আমি জি, দুইটা ফ্রিজে দুই রকম দেখলাম, একটাতে ড্রয়ার সহ আর একটা ড্রয়ার ছাড়া, এটা আসলে করার কারণটা কি? এটা কাস্টমারের হচ্ছে সুবিধা অনুযায়ী করা হয়। অনেকে ড্রয়ার চায় যে হচ্ছে আমার সেপারেটলি আমি সবকিছু রাখবো, আমার ড্রয়ার দরকার। তো কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু হচ্ছে কাস্টমারের চাহিদা পূরণ করা হয়েছে, জাস্ট এতটুকুই। এছাড়া আপনি এরপরে পাবেন আমাদের তোশিনের একটা অসম আপনার হচ্ছে মাল্টি কালার, এবং এই কালার গুলো শেড গুলো এমন ভাবে তৈরি করা হচ্ছে, অনেক দূর থেকে দেখলে মনে করবে যে কোনো ফার্নিচার বা হচ্ছে কোনো কিছু এটা একটা রাখা হয়েছে। এটা 221 লিটার 36,000 টাকায় পেয়ে যাচ্ছেন। জাস্ট আমি ভিতরটা দেখাই একটু আপনাদেরকে। এটা আমাদের আরেকটা হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 35,100 টাকায় 211 লিটার পেয়ে যাচ্ছেন। এটাতেও হিউজ ক্যাপাসিটি। মেইনলি হচ্ছে কিন্তু আপনার কুরবানিতে ক্যাপাসিটিটা অনেক বেশি ভ্যারি করে। আপনারা হচ্ছে অনেক কিছু রাখতে পারবেন আমাদের এটার মধ্যে। এরপরে পাচ্ছেন হচ্ছে 191 লিটার। যারা একটু ছোট ফ্যামিলি তারা এটা ইউজ করতে পারেন, বাট ভিতরে কিন্তু হিউজ স্পেস পাচ্ছেন আপনি। এটা 33,900 টাকা, অনলি 33,900 টাকায়। এবং 12 বছরের কম্প্রেসরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেটা আমরা বাসায় পৌঁছায় দিব হোম ডেলিভারি সহ। ওয়ার্লপুল আসলে অনেকেই আছে যে ওয়ার্লপুলের একটা মানে ভক্ত হয়ে গেছে। তো এখানে আমরা কিন্তু 12 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এটা হচ্ছে 236 লিটার পাচ্ছেন আপনি 39,490। আপনি বিলিভ করতে পারবেন না যে আসলে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কিভাবে এত কম প্রাইসে ইমার্ট আপনাদেরকে এই প্রোডাক্টগুলো বাসায় পৌঁছায় দিচ্ছে। এর পাশে আরেকটা ওয়ার্লপুলের একটা অসম কালার আছে, এই কালারটাও আপনারা নিতে পারবেন। এটা 236 লিটারের 35,990 টাকায় অনলি, সাথে তো ব্যাংক অফার থাকছেই। রসিনের এই প্রোডাক্টটা হচ্ছে 181 লিটার 31,900 টাকা অনলি। ইমার্ট আপনাদের জন্য ঈদ উপলক্ষে হচ্ছে এলজির কিছু রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট নিয়ে আসছে। তো এটা কিন্তু আমাদের কালকেই আমরা হাতে পেয়েছি, যেটা ইমার্টে আপনি পাচ্ছেন। এটা হচ্ছে 260 লিটার অনলি 54,900 টাকা। এলজি এত কম প্রাইসে প্রোডাক্ট দিচ্ছে, এটা আসলে বিলিভ করা যায় না। কালারটা অনেক সুন্দর। আমাদের কিন্তু এগুলো হচ্ছে ইনভার্টার কম্প্রেসর, যে জন্য আপনার বিদ্যুৎ খরচ অনেক কম আসবে। এই ফ্রিজটা আপনি বিলিভ করতে পারবেন না যে কত কম বিদ্যুৎ খরচে আপনাকে এটা রান করবে। আমাদের এই ফ্রিজটা দেখেন আপনি, এগুলোতে কোনো স্টাবিলাইজার কিন্তু আমাদের কোনো ফ্রিজে এখন লাগছে না। আগে একটা স্টাবিলাইজার কিনতে হতো, ওটাকে মেনটেনেন্স করার ব্যাপার ছিল। এই জিনিসগুলো কিন্তু টোটালি ফ্রি করে দেওয়া হয়েছে এখন। আপনি যে ভিতরটা দেখেন অনেক সুন্দর। এটা সাইড বডি গুলো কিন্তু আমাদের লেদার টেক্সচার কোটিং করা আছে, যেগুলোর জন্য পুরো স্ক্র্যাচ প্রুফ বডি এগুলো। লাইফ টাইম পর্যন্ত এগুলোতে কখনো মরিচা ছিটা ফোটাও পর্যন্ত আসবে না। এলজি লাভাররা আপনারা এই ফ্রিজটা আসলে অনেকেই দেখলে মনে করবেন যে এই ফ্রিজটা আসলে নিয়ে যেতেই হবে। তো এই প্রোডাক্টটা আসলে অসম একটা প্রোডাক্ট।
আপনার দেখতে যেরকম সুন্দর, আপনার ইউজের দিক থেকে অনেকটাই ফ্রেন্ডলি। সাইড বাই সাইড একটা ফ্রিজ, এটাতে আপনার হিউজ স্পেস জাস্ট দেখেন আপনারা। আর এগুলোতে কিন্তু মাল্টিপল এয়ার ফ্লো ইউজ করা হয়েছে, দ্যাট মিনস আপনার চারিদিক থেকে কুলিং গুলো খাবারের দিকেই ফ্লো করে, এই জন্য খাবারের সব দিকের টেস্টটাই আপনি পাবেন, বেটার একটা টেস্টের এক্সপিরিয়েন্স পাবেন। এখন আমি আপনাদেরকে স্যামসাং এর একটা মোস্ট সেলিং প্রোডাক্ট দেখাবো, যেটার মডেল হচ্ছে RB21, 218 লিটার ক্যাপাসিটির। এইটার প্রাইস হচ্ছে আপনার 45,900 টাকা। এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে বাংলাদেশ মার্কেটে সবচেয়ে বেশি সেল হয়, এবং এই প্রোডাক্টটার লুকটাও যেমন অসম, কাজেও হচ্ছে আপনার অনেক বেশি পারফেক্ট। এটাতে আপনি মানে এই ফ্রিজটাতে এনার্জি সেভিং রেটিং পাচ্ছেন 5 স্টার, যেটা হচ্ছে বিএসটিআই থেকে হচ্ছে অনুমোদন করা। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে স্যামসাং কিন্তু আপনাকে এখন 20 ইয়ার্স এর কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে। কি বলতে এটা 20 ইয়ার্স? এটা আসলে কেউ শুনলে বিশ্বাস করে না যে 20 ইয়ার্স এটা কিভাবে পসিবল। অনেকে ভাবে যে না এটা আপনারা এমনি বলছেন, কিন্তু না, স্যামসাং একটা গ্লোবাল ব্র্যান্ড, তারা কখনোই কোনো কিছুই এমনি বলে না। যেটার জন্য আপনি 20 ইয়ার্স এর কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, এবং এটা সম্পূর্ণ হোম সার্ভিসের মাধ্যমে। মানে এটা কি আসলেই সম্ভব 20 আসলে বছর? আসলে এটা আসলে কেউ বিলিভ করতে চায় না। ও, তো এই প্রোডাক্টটা আপনাকে আমি একটু বাইরে থেকে দেখাই। আপনি বাইরে থেকে টেম্পারেচার কন্ট্রোল করতে পারছেন, এইখানে আপনার এই জায়গাটা লকও করতে পারবেন। পাওয়ার কুল এবং পাওয়ার ফ্রিজার, এই অপশনগুলো আমাদের এখানে বাইরে থেকে কন্ট্রোল করা যায়। আর এটাতেই হচ্ছে জমজমাট খুশির হাট অফার পাবেন। সাথে আপনাকে ভিতরটা একটু দেখাই, ভিতরটা দেখাই, জাস্ট অসম। দেখেন, ড্রয়ার গুলো অনেক ইজি ভাবে হচ্ছে আপনি খুলতে পারবেন, এবং এখানেও আমাদের ড্রয়ার গুলো এমন ভাবে ডিজাইন করা যাতে করে কখনো হচ্ছে কোন ধরনের বরফ বা দিয়ে জ্যাম হয়ে যায় না, আপনি খুব ইজিলি ইউজ করতে পারবেন। আমাদের কিন্তু এই প্রোডাক্ট গুলোতে হচ্ছে আপনার খাবারের লংজিভিটি অনেক বেশি, এবং টেস্টটা ঠিক থাকে। মেইনলি হচ্ছে খাবারের টেস্ট অনেকদিন রাখলেও যাতে টেস্টটা নষ্ট না হয়, এই ধরনের প্রযুক্তি ইউজ করা হয়। এবং আমাদের ভিতরটা সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি, যাতে কোনো ধরনের বাজে স্মেল আসে না, এবং আপনার খাবারে কোনো ধরনের জার্ম তৈরি না হয়। আচ্ছা, ফুড গ্রেড প্লাস্টিকটা আসলে কি? এটা কাস্টমার চিনবে কিভাবে? ফুড গ্রেড প্লাস্টিক আসলে কি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড গুলো সাধারণত ইউজ করে থাকে, এবং আমাদের এটার ডিটেলস গুলো আপনি আমাদের ওয়েবসাইটে ঢুকলে দেখতে পারবেন যে হচ্ছে আমাদের ফুড গ্রেড প্লাস্টিকটাকে কিভাবে ভেরিফাই করা যায়, এটা আপনি ডিটেলস দেখতে পারবেন। আচ্ছা, আমরা ডেসক্রিপশন লিংকে ওনাদের যেই মানে র‍্যাঙ্কস এর যে ওয়েবসাইটটা সেটা আমরা লিংক দিয়ে দিব, অথবা অবশ্যই। স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। তো এই মোস্ট সেলিং প্রোডাক্টটা আপনার 45,900 টাকা, সাথে আরো আমাদের হচ্ছে ঈদ উপলক্ষে কার্ড ডিসকাউন্ট গুলো পাচ্ছেন। এটা আপনি অনেক সহজেই হচ্ছে বাসায় নিয়ে যেতে পারবেন, সাথে হোম ডেলিভারি পাচ্ছেন। আর 20 বছর ওয়ারেন্টি, এটা কিন্তু মনে রাখতে হবে। আর এটার সাথে কিন্তু আমাদের আরো দেখবেন যে এটার কালার আছে, এটা পার্পল কালার, এটা সিলভার কালার, এটার একটা রেড কালারও আমরা আপনাদেরকে দিতে পারবো। উম, এটা হচ্ছে ফ্রস্ট জন্য হচ্ছে স্যামসাং এর এই সেগমেন্টটায় পাচ্ছেন। এই দিক থেকে শুরু হচ্ছে আমাদের নন ফ্রস্ট। তো নন ফ্রস্টে আমাদের RT29 একটা মডেল আছে, যেটা ক্যাপাসিটি হচ্ছে 275 লিটার। এই প্রোডাক্টটা আপনি নন ফ্রস্টে 57,900 টাকায় পেয়ে যাচ্ছেন। সাথে জমজমাট খুশির হাটে আপনাদের জন্য স্পেশাল গিফট থাকছে। মানে এটা জাস্ট আপনাদেরকে দেখানো এবং বিলিভ করানোর জন্য, অনেকে মুখে বলবে বাট আমি করে দেখাচ্ছি, ঠিক আছে, যে 150 কেজি পর্যন্ত কিভাবে একটা গ্লাস ওয়েট নিতে পারে। এটা ছিল 275 লিটার। তো এরপরেই আসছে আরো বড় ফ্রিজ গুলো। এটা হচ্ছে আপনার 465 লিটার। এছাড়া হচ্ছে 345 লিটারের ফ্রিজ পাবেন, 321 লিটারের পাবেন, যেগুলো সবগুলো আসলে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল, বাট আমাদের এখানে সবগুলো কালার ডিসপ্লে করা নেই। আপনি এই ফ্রিজটাতে একটু ডিফারেন্স, এটা বাইরে থেকে টেম্পারেচার কন্ট্রোল করা যায়, এবং এটা কিন্তু 5 ভাবে ইউজ করা যায়, মানে 5 in 1 কনভার্টেবল মুড এখানে ইউজ করা। এটা একটু আমি শুধুমাত্র একটু ভিতরটা দেখাই। এটার আরেকটা হচ্ছে বেনিফিট কি, এটা হচ্ছে টুইন কুলিং, মানে হচ্ছে ডিফারেন্ট কুলিং। নর্মাল কোশনের জন্য আলাদা কুলিং সিস্টেম, এবং হচ্ছে ডিপ কোশনের জন্য আলাদা কুলিং সিস্টেম করা হয়েছে। তো এইটার কারণে কিন্তু আপনার হচ্ছে খাবারের মানটা, খাবারের লংজিভিটি অনেক বেড়ে যাবে। হিতাচির একটা হিউজ লাইন আপ আপনারা ইমার্ট মিরপুর 1 ব্রাঞ্চে পাবেন, যেহেতু এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আউটলেট। এখানে সবচেয়ে বেশি কালেকশন গুলো আমরা এখানে রেখেছি আপনাদের এক্সপিরিয়েন্স করার জন্য। আপনারা এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা হিতাচি আর একটা প্রিমিয়াম প্রোডাক্ট, যেটা হচ্ছে 366 লিটার।
এবং এটার প্রাইস 1,07,500, 4,000 টাকা ডিসকাউন্ট করার পর 1,03,500 টাকা। সাথে তো আমাদের ব্যাংক অফার গুলো ঈদ উপলক্ষে থাকছেই, এবং আপনার বাইরে থেকে টেম্পারেচার কন্ট্রোল করা যায়। আমি জাস্ট একটু খুলে দেখাই আপনাদেরকে ফ্রিজটা। অনেক বড় একটা ফ্রিজ এবং হচ্ছে আপনার ইউজার ফ্রেন্ডলি একটা ফ্রিজ। এরপরে হচ্ছে আপনার আমাদের একটা হিতাচি ডিফারেন্ট একটা মডেলের ফ্রিজ দেখতে পারবেন। এই ফ্রিজটা হচ্ছে অনেক সুন্দর একটা ফ্রিজ। আপনাকে জাস্ট হচ্ছে আমি ভিতরটা দেখাই একটু। সাথে আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই যে এই ফ্রিজটা যদি আপনি বাসায় নেন, অনেকে এসে জিজ্ঞেস করবে যে এটা আসলে এত প্রিমিয়াম ফ্রিজ। এটা দেখতে অনেক সুন্দর এবং বাইরে থেকে টেম্পারেচার কন্ট্রোল, ইনভার্টার, ডুয়েল ফ্যান কুলিং, অনেকগুলো হচ্ছে ফিচার আমাদের এই প্রোডাক্টগুলোতে দেয়া আছে। কুরবানি মানেই হচ্ছে গরু এবং হচ্ছে ডিপ ফ্রিজ, এই দুটার একটা কম্বিনেশন। তো এই দুটা ছাড়া কিন্তু হচ্ছে আপনার এই ঈদ জমে না। তো আমাদের এখানে ইমার্ট এক ব্রাঞ্চে আপনি ডিপ ফ্রিজের একটা হিউজ কালেকশন পেয়ে যাবেন। এই ডিপ ফ্রিজগুলো আপনাদের চাহিদা মতো আপনারা কিনতে পারবেন, এবং এখানে আমাদের অনেক ভালো অফার আমরা সাজিয়েছি, যেটা আপনারা এখানে আসলে এক্সপিরিয়েন্স করতে পারবেন। ডিপ ফ্রিজের মধ্যে আমাদের সবচেয়ে ছোট সেগমেন্টের হচ্ছে এটা 142 লিটার। এটার মডেলটা বলে দিই, এটা হচ্ছে আপনার হাইসেন্সের FC18 ডিটি, যেটা হোয়াইট কালারের। এটা আপনি 142 লিটার 34,900 টাকায় পেয়ে যাচ্ছেন। তো 34,900 টাকা থেকে আমাদের কিন্তু ইমার্টে একটা বড় ডিসকাউন্ট চলছে, যেখানে আপনার 5,232 টাকা ডিসকাউন্টে 29,625 টাকায় আপনি একটা 142 লিটারের ডিপ ফ্রিজ পেয়ে যাবেন। হাইসেন্স হচ্ছে আরেকটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডটার বাংলাদেশ মার্কেটে অনেক ভালো করছে এবং কাস্টমার চাহিদা আমরা হচ্ছে রেসপন্স অনেক ভালো পাচ্ছি। তো এখানে আমাদের আরেকটা আছে মডেল FC26DD। তো এই মডেলটা পাচ্ছেন আপনি 198 লিটারের, যেটা হচ্ছে 40,900। আপনারা জেনে খুশি হবেন যে এখানে আমাদের কোম্পানি থেকে 4,090 টাকা ডিসকাউন্টে 36,810 টাকায় আমাদের এই প্রোডাক্ট আমরা আপনাদের বাসায় পৌঁছায় দিব। এরপরেও আপনারা কার্ড অফার গুলো পাবেন আমাদের এখানে। হাইসেন্সের আমাদের আরেকটা, এটা আস্ত গরু একটা আপনি এখানে ভিতরে রেখে দিতে পারবেন। এটা হচ্ছে আমাদের 246 লিটার, এটা 46,900 টাকা, যেখানে 5,159 টাকা ডিসকাউন্ট করা এবং কার্ড অফার তো সাথে থাকছে। আপনার ফাইনাল প্রাইস আসছে 41,741 টাকা। যে ফ্রিজটা আপনার দেখতে অনেক সুন্দর ম্যাট টাইপের। এই ছিল আজকের আমাদের হচ্ছে ফ্রিজ এবং ফ্রিজার নিয়ে একটা ভিডিও, যেটা হচ্ছে আপনার মিরপুর এক ব্রাঞ্চে আসলে আপনারা হচ্ছে লাইভ এক্সপিরিয়েন্স করতে পারবেন। তো সেই সাথে আমাদের এখানে যেহেতু হচ্ছে অনেকগুলো লাইন আপ আছে, এর সাথে হচ্ছে আপনার টিভি, এসি, ওয়াশিং মেশিন, মাইক্রোওয়েভ এবং হচ্ছে স্মল অ্যাপ্লায়েন্সের একটা হিউজ কালেকশন আপনারা এখানে একসাথেই পেয়ে যাবেন। তো আমি বলবো যে পার্সোনালি আপনারা একবার এসে এই জায়গাটা যদি ভিজিট করেন, আপনাদের এখানকার এক্সপিরিয়েন্সটা টোটালি চেঞ্জ হবে। আর যেহেতু আমি পরবর্তীতে ভিডিওগুলো নিয়ে আসবো, আপনাদের সহযোগিতা কামনা করছি এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।